হাই গাইস, আমি চলে এসেছি তোমাদের কাছে আরেকটা আবার নতুন ভিডিও নিয়ে, চ্যালেঞ্জ ভিডিও। তো তোমরা অনেকেই আমায় রিকোয়েস্ট করেছো দিদিভাই আরও নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও দিতে। তো ওই কারণে আমরা চলে এসেছি আমার বোনকে নিয়ে চ্যালেঞ্জ ভিডিও করতে। তো চলো দেখে নাও আজকে কী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি। এই জলের বোতলটা নিয়েছি দুজনে মিলে। এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে করলে হতো, কিন্তু কোল্ড ড্রিঙ্কস আনতে যাওয়ার এখন আমাদের দুজনের কারোর কাছেই সময় নেই, বাড়িতেও কেউ নেই, ওই কারণে জল দিয়েই করছি। তো আমরা দুজনে জলটা খাবো, খেয়ে ঢেকুর তুলবো। তো কে কত ঢেকুর তুলতে পারে, তো চলো স্টার্ট করছি। আমি খাচ্ছি আগে। ছোটই বোতল নিয়েছি, অতটা বড় বড় বোতলে খেতে পারবো না, আমাদের পেট ভর্তি হয়ে যাবে। ভাই তুই দেখে মানুষে কম খায়, আবার বেশি খাচ্ছি। দমটা নিয়ে নে। হয়েছে? কমপ্লিট। শুরু হয়ে গেছে। দেখিস বমি করে দিস না, আস্তে আস্তে। আমার গলা আটকে যাচ্ছে। আস্তে রোজ আস্তে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো এত জীবনেও করিনি এরকম, জীবনেও করিসনি। দেখো আমার থেকে বেশি করছে। আমার দিদি পাচ্ছে না, আমি বেশি পাচ্ছি। আমাকে ঢেকুর তুলতে হলে জলই বেরিয়ে আস্তে আসছে। আস্তে সবে জল খেয়ে দিও, অত জোরে করতে হবে না। খুবই কিন্তু কষ্ট হচ্ছে, তোমাদের জন্য অনেক কষ্ট করছি। প্লিজ একটা লাইক করে দেবে। পুরো শুকিয়ে এসছে আমার। আর তুই জল খাবি? বাবা পেট পুরো বেড়ে যাবে। যদি আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে একটা লাইক দিও। বাবা যেন গরমে অস্থির হয়ে গেছে আমি। ড্রেসটা চেঞ্জ করে দিই, পুরো কষ্ট হয়ে বমি করবে। হ্যালো বোতল জল মুখের কথা নাকি? বস। দেখতে পেলে বন্ধুরা, ও ঢেকুর তুলতে তুলতে এত কষ্ট হচ্ছিল, বমি হয়ে গেল। ওই জন্যই ওকে বললাম যে একটু আস্তে আস্তে কর, অত জোরে করার দরকার নেই বারবার করে। তো ও তোমাদের রিকোয়েস্টের জন্য এত কষ্ট করে আমার সাথে ভিডিওটা করছে।
বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো আজকের মতো টাটা।